আসসালামু আলাইকুম বন্ধু, মোটরসাইকেল রিপেয়ারিং সেন্টার সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো আমাদের সামনে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে টিভিএস স্ট্রাইকার। তো এই বাইকটা দেখলেন 1,24,000 কত কিলো চলছে সামথিং। তো বিষয়টা হচ্ছে এই গাড়ির সাউন্ড কোয়ালিটি প্লাস এই যে পিক আপের সঙ্গে এখানে পাওয়ার এক্সিলারেশনের কোনো মিল নাই। তো সেই ক্ষেত্রে বাইকটা আমরা খুলে মেলে দেখবো তো বাইকটা কী কী প্রবলেম আর যে জিনিসগুলো লাগবে ওগুলো আমরা লিস্ট করে দিয়েছিলাম। কাস্টমার গাড়ির সঙ্গে কিন্তু মালগুলো দিয়ে দিছে। তো আমরা এগুলো যেগুলো লাগাইতেছি এগুলো কিন্তু সব অফিসিয়াল প্রোডাক্ট। তো এই তো দেখেন এগুলো সব কিন্তু আমাদের সার্ভিস সেন্টার থেকে নেওয়া। তো অফিসিয়াল আর আনঅফিসিয়াল মালের ভিতর অনেক পার্থক্য। এখানে হচ্ছে গাড়ির সাউন্ড মানে সব কিছুই পার্থক্য। আর অনেক সময় আনঅফিসিয়াল মালে হয় কি আপনার কপি মালও থাকে, ওগুলোর ক্ষেত্রে গাড়ির সাউন্ড ভালো হয় না। তো যাই হোক, আমরা সেহেতু ম্যাক্সিমাম আমাদের সার্ভিস সেন্টার যেহেতু আনঅফিসিয়াল, কিন্তু আমাদের কর্মচেষ্টা থাকতে হবে গাড়ির টেকসই প্লাস পারফরমেন্স প্লাস মাইলেজ ভালো হতে হবে। এই জন্য কিন্তু এগুলো যেগুলো দেখতেছেন এগুলো সব আমরা অরিজিনাল মাল নিয়েছি। ক্যাম, লকার, টার্মিং চেন, তারপরে হ্যান্ডেল রেসার, ক্লাস কেবল, চোখ কেবল, এগুলো যাই হোক আদারওয়াইজ। তারপরে হচ্ছে এটা হচ্ছে অরিজিনাল, এই যে দেখেন অরিজিনাল কার্বোরেটর। তো এই গাড়িটার কার্বোরেটর পিস্টনও ক্ষয় হয়ে যায়, ওই জন্য আমরা টোটালি কার্বোরেটর আমরা লিস্টে দিয়ে দিই। আর এখানে দেখেন এটা হচ্ছে স্পার্ক প্লাগ। তো এই যে দেখেন এই প্লাগটা কিন্তু অনেক বড়। এই যে দেখেন এটা হচ্ছে বসের। তো যাই হোক, এখন আমরা বাইকটি খুলতে থাকি, আপনারা দেখতে থাকুন। এই তো এটা হচ্ছে গাড়ির কিন্তু কি স্টক হচ্ছে কার্বোরেটর। তো যাই হোক, এই যে দেখেন কার্বোরেটরের যে পিস্টনের অবস্থা একদম বেহাল দশা। এই জন্য আমরা কোনো তাড়াহুড়া বা গাড়ির কাস্টমারকে থেকে সময় নিচ্ছি, বিশেষ করে আমাদের কাজের কিন্তু কোনো কমপ্লেন আসা যাবে না। এটা হচ্ছে দেখেন পুরাতন ক্যাম্প আর এটা হচ্ছে নতুন ক্যাম্প। এখানে দেখেন একটু খাওয়ার মতো একটু একটু করে দাগ আছে। তো যাই হোক, কারণ গাড়ির সাউন্ড কখনো খারাপ হওয়া যাবে না, এই জন্য এগুলো আমরা টোটালি কমপ্লিটলি সব আমরা জেনুইন প্লাস হচ্ছে অফিসিয়াল নিছি। তো এই তো দেখেন এই পাশের টার্মিন চেন এটা হচ্ছে নতুন আর কালো যেটা এটা হচ্ছে পুরাতন। তো এই যে বল রেসারগুলো দেখেন গ্রিসই শুকায়নি, কিন্তু গাড়িওয়ালা কাস্টমার চেঞ্জ করায় নেবে, আমরা চেঞ্জ করে দিচ্ছি। দেখেন, তো দেখতে থাকুন।
এই তো এটা হচ্ছে হ্যান্ডেল রেসার, এটা আমরা এখানে ইনস্টল করব। আর এই তো দেখেন রেসারগুলো কিন্তু সব চকচকে ঝকঝকে। আর আমরা নতুন টার্মিং চেনটা এটা কি করতেছি, এটা কিন্তু ইনস্টল করতেছি। তো সংক্ষেপে আমরা আপনাদেরকে বোঝাবো আর আপনারা দেখেন আমরা কি কি চেঞ্জ করতেছি। আর দেখা হবে আপনাদের সঙ্গে ফাইনালি সাউন্ডের কমপ্লিট করে সাউন্ড শোনাবো আপনাদের। তো আমরা এখন নতুন প্লাগের সঙ্গে গাড়ির যে প্লাগটা ছিল সেটা কম্পেয়ার করে দেখবো, এই যে ফায়ার কোনটার কীরকম। যেহেতু নতুন সেহেতু ফায়ার একটু বেশি হবে, প্লাস হচ্ছে প্লাগটা সামনের দিকে হাইট একটু বড় দেখেন। তো দেখতে থাকুন। তো এখন আমরা যেটা করবো সেটা হচ্ছে পুলারের সাহায্যে এই যে দেখেন আমরা হ্যান্ডেল রেসারটা লাগাই নিচ্ছি। আর আমরা লাগানোর আগে যেটা করবেন আপনারা সেটা হচ্ছে রেসার লাগানোর আগে নিচে এবং কাপের সাইডে একটু গ্রিস দিয়ে নেবেন, তাহলে আপনাদের লাগানো খুব সহজ হবে। তো এই যে দেখেন আমরা সুন্দরভাবে কিন্তু লাগাই দিচ্ছি। এতে রেসার কখনো বাঁকা হাঁকা হয়ে বসবে না। অনেক সময় আমরা রেসার পাই অনেক গাড়িতে হয়তো বাঁকা হয়ে আছে, গাড়ি বাম দিক বা ডান দিকে বেশি টানে বা নতুন রেসার লাগাইছে কিন্তু হ্যান্ডেল জ্যাম আছে। তো ধন্যবাদ। তো এই তো দেখেন বাইকটা আমরা এই যে দেখেন এফজেড গাড়ির মতো এর ক্লাচ বাটি পিক আপ দিলে ঘট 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 একটা আওয়াজ করে। তো যাই হোক এটা আমরা খুলে নিব, খুলে নিয়ে এটা যে বাটি এটা আমরা ঠিক করে নিছি বা নিব। তো দেখেন আলহামদুলিল্লাহ গাড়ির যে প্রবলেমটা ছিল ক্লাচ বাটির সেটা কিন্তু ওকে হয়ে গেছে। এখন এটা আমরা ইনস্টল করে দিব। এই তো বাইকটি কিন্তু রেডি হয়ে গেছে, এবার সাউন্ড শোনার পালা, যে জন্য আমরা অধীর আগ্রহে বসে আছি সাউন্ড শোনার। তো এই তো বাইকটির সাউন্ড শুনলেন, অবশ্যই আপনাদের মতামতগুলো কমেন্টসের মাধ্যমে জানাবেন।